একটা ছোট্ট ভুলের জন্য চেরি বা আমন্ডের মতো খাবারও প্রাণহানির কারণ হতে পারে। তাহলে সেখান থেকে হাইড্রোজেন সায়ানাইড তৈরি হয়। পেট ভরে খাবারের পর ফল খাওয়া। হ্যালো ভিউয়ার্স, আজ আমরা একটা খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে চলেছি। আমরা অজান্তেই এমন কিছু খাবার খেয়ে ফেলি যেটা আমাদের মৃত্যুর দিকে পর্যন্ত ঠেলে দিতে পারে। হ্যাঁ, ঠিকই শুনছেন। আপনারা কি জানেন একটা ছোট্ট ভুলের জন্য চেরি বা আমন্ডের মতো খাবারও প্রাণহানির কারণ হতে পারে? আসুন সেই ব্যাপারে একটু জানা যাক। আর যারা আজকে আমরা প্রথমবারের জন্য দেখছেন তাদের জন্য বলে রাখি, আমি মৌমিতা, আপনারা দেখছেন আনবক্সিং ফ্যাক্ট। ওয়েলকাম টু আওয়ার চ্যানেল। যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন। আর যদি আপনি এই ভিডিওটি ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন। ফুড কম্বিনেশনে যাওয়ার আগে কিছু সিঙ্গেল ফুড নিয়ে আলোচনা করি। 1 নম্বর, চেরি। আমরা অনেকেই চেরির উপকারিতার ব্যাপারটা জানি, কিন্তু চেরির পাতা বা বীজ যদি স্লাইটলি ড্যামেজ বা ক্রাশ হয় বা চিবানো হয় তাহলে সেখান থেকে হাইড্রোজেন সায়ানাইড তৈরি হয়, যেটা কিনা শ্বাসকষ্ট, মাথা যন্ত্রণা, অ্যাংজাইটি, এমনকি কিডনি ফেলিয়ারের কারণও হতে পারে। নাম্বার 2, মাশরুম। পৃথিবীর সবথেকে বিপজ্জনক মাশরুমের নাম হচ্ছে ডেথ ট্র্যাপ। 100টা কম বিষাক্ত আর 12টা মারাত্মক বিষাক্ত প্রজাতির মাশরুম আছে এই পৃথিবীতে। বিষযুক্ত মাশরুম মেনলি ব্রাইট কালারের হয়, মাথা ছোট ছাতার সাইজ আর নিচের দিকে রাউন্ড বলের মতো থাকে। বিষযুক্ত মাশরুম মৃত্যু পর্যন্ত ঘটাতে পারে। নাম্বার 3, আমন্ড। আমন্ড 2 ধরনের হয়, একটা তেতো আর একটা মিষ্টি। তেতো আমন্ডটা প্রচন্ড বিষাক্ত, কারণ এই ধরনের আমন্ডে কাঁচা অবস্থায় গ্লাইকোসাইড অ্যামাগডালিন থাকে। এটাও দেখা গেছে যে তেতো আমন্ডে 6 গ্রামের মতো হাইড্রোজেন সায়ানাইড থাকে, আর একজন মানুষের মৃত্যুর জন্য 100 গ্রাম হাইড্রোজেন সায়ানাইড যথেষ্ট। নাম্বার 4, গ্রিন পটেটো। গ্রিন পটেটোতে সোলানিন নামের একটা টক্সিক এলিমেন্ট থাকে, যেটা শরীরের জন্য বিষাক্ত। তাই গ্রিন পটেটো বেশি খেয়ে নিলে নার্ভাস সিস্টেম, ডাইজেস্টিভ সিস্টেমে প্রভাব পড়বেই, যেটা আপনাকে অসুস্থ করতে পারে। নাম্বার 5, ফুগু ফিশ। ফুগু ফিশ হচ্ছে একটা খুবই প্রচলিত জাপানিজ আইটেম। এই মাছে সায়ানাইডের থেকেও 1200 গুণ শক্তিশালী এক ধরনের বিষাক্ত জিনিস থাকে। তাই এই মাছ তৈরিতে একটু ভুল হলে সেটা প্রাণহানির কারণ হতে পারে। জেনারেলি এই ফিশ আইটেম বানানোর জন্য শেফদের স্পেশাল লাইসেন্স থাকে। আসুন এবার কম্বিনেশন অফ ফুড নিয়ে আলোচনা করা যাক। মানে কোন খাবারের সাথে কোন খাবার খাওয়া একদমই উচিত নয়। হয়তো আপনারা এটা অনেকেই জেনে থাকবেন যে পিপারমিন্ট এবং কোক জাতীয় ড্রিঙ্কস একসঙ্গে খেলে সেটা প্রচন্ড বিপজ্জনক হয়ে উঠতে পারে, এমনকি প্রাণ নিয়েও টানাটানি হতে পারে। এরকমই আরো কিছু ফুড কম্বিনেশন রয়েছে যেগুলো আমরা খেয়ে চলেছি এবং নিজের অজান্তেই নিজেদের ক্ষতিও করে চলেছি। নাম্বার 1, পেট ভরে খাবারের পর ফল খাওয়া। ফল অ্যাকচুয়ালি মানুষের শরীরে খুব কুইক অ্যাবজর্ব হয়, স্টমাক দিয়ে গিয়ে তারপর ইন্টেস্টাইনে অ্যাবজর্ব হয়। খাবারের পর ফল খেলে সেই ফল মিট, গ্রেন আর অন্যান্য ফুড আইটেমগুলোর সাথে মিক্সড হয়ে ডাইজেস্টিভ সিস্টেমে অনেকক্ষণ থেকে যায়, আর সেখানেই ফার্মেন্ট হওয়া শুরু করে, যেটা ইন্টেস্টাইনের দেওয়ালে খুবই ক্ষতি করে। নাম্বার 2, লেবু আর কাশির সিরাপ। এই দুটো জিনিস একসাথে নিলে লেবু কাশির ওষুধের কার্যকারিতাকে আটকে দেয়, যার ফলে কাশির ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়। ফার্মাসিস্ট মেরি এলেন গুলিকসনের মতে এই লেবু আর কাশির সিরাপের কম্বিনেশন হ্যালুসিনেশন আর অনিদ্রার কারণ হতে পারে। নাম্বার 3, সিরিয়াল অ্যান্ড মিল্ক। এটা শুনে হয়তো অবাক হচ্ছেন, কারণ সিরিয়াল আর মিল্ক আমাদের জীবনে বহুল প্রচলিত একটা ব্রেকফাস্ট, তাই তো? বাট দ্য ফ্যাক্ট ইজ এই দুটো আইটেমেই ফাস্ট ডাইজেস্টিভ কার্ভ থাকে, যেটা আপনার শরীরের ওপরেই চাপ বাড়ায় আর আপনাকে ক্লান্ত করে দেয়। ফলে এটি আপনাকে আরো বেশি জাঙ্ক ফুড খাবার জন্য বাধ্য করে তোলে। নাম্বার 4, অলিভ অয়েল এবং বাদাম। এই কম্বিনেশন আপনাকে রীতিমতো অসুস্থ করে দিতে পারে, কারণ বাদামের প্রোটিন আর অলিভ অয়েলের ফ্যাট এই দুটো মিক্সড হয় না, তাই র ফ্যাট হজম হতে সময় নেয় এবং তার সঙ্গে প্রোটিনটাকেও হজম করতে বাধা দেয়।
লাস্ট বাট নট দ্য লিস্ট, নাম্বার 5-এ আসছে দুধ এবং কলা। বাঙালিদের মধ্যে দুধ রুটি কলা বা দুধ ভাত কলা একটা খুবই প্রচলিত খাবার, তাই তো? বাট আয়ুর্বেদ শাস্ত্রের মতে এই কম্বিনেশনটা একদমই শরীর সচেতন নয়। এই ফুড কম্বিনেশন থেকে ভারী টক্সিন তৈরি হয়। এই কম্বিনেশন শরীরকে ভারী করে তোলে আর মাইন্ড স্লো হয়ে যায়। ইন্ডিয়ান গভর্নমেন্ট অফ মিনিস্ট্রি অফ আয়ুষ থেকেও কিছু কম্বিনেশনকে এড়িয়ে চলার জন্য বলা হয়েছে, যেমন নাম্বার 1 দুধ এবং ফল, এমনকি চায়ের সাথে দুধকে বয়েল করতে না করা হচ্ছে। নাম্বার 2 বিনসের থেকে মাছ, মাংস, ডিম, দুধ, ফলকে দূরে রাখুন। নাম্বার 3 চিজকে ডিম, ফল, হট ড্রিঙ্কস, দুধ, বিনস, দই থেকে দূরে রাখুন। নাম্বার 4 দুধ, দই, টমেটো আর শসার সাথে লেবু মেশাবেন না। এরকম আরও কিছু ফুড কম্বিনেশন আছে যেগুলোকে অ্যাভয়েড করার জন্য বলা হচ্ছে। মিনিস্ট্রি অফ আয়ুষের লিঙ্ক নিচের ডেসক্রিপশনে দেওয়া থাকলো। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেলটিকে। আমরা আবারও ফিরে আসবো এরকমই আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন।